চড়কা যেমন উপরের দিকে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল খাদ্যরসিক কলকাতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গা পুজো শেষ না হতে হতেই লক্ষ্মী পুজো, তারপরে চলে এলো কালী পুজো। তো কালী পুজো আসছে সামনে। চম্পাহাটি যাব না বাজি মার্কেটে, তা তো হতে পারে না। তো আমরা চম্পাহাটি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমরা বাই রোড যাচ্ছি। তোমরা যদি কেউ শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চম্পাহাটিতে নামবে। ওখান থেকে যে কোনো অটোকে বলবে যে আমি বাজির মার্কেটে যাব, তোমাকে নিয়ে চলে যাবে বাজির মার্কেটে। তো চলো কথা বলতে বলতে আমরা চম্পাহাটি ঢুকি। কী কী বাজির এবছরের কালেকশন এসছে সমস্ত কিছু তোমাদের শেয়ার করছি। চম্পাহাটিতে কিন্তু বেশ অনেকগুলো দোকান রয়েছে, ফুটেও বসে অনেক দোকান। তো আমি শুভ এন্টারপ্রাইজে এই দোকানটিতে আমি ঢুকছি। চলো এখানে কী কী বাজির কালেকশন রয়েছে তোমাদের দেখাই। কত রকমের বাজি রয়েছে, এর সুবার্কে কোনটা ছেড়ে কোনটা নেব আমি একদম দিশেহারা। আর আমি কিন্তু বাজি খুব একটা ফাটাই না। বেসিক্যালি আমি তারাবাজি আর চড়কাই বেশি পছন্দ করি। তোমরা আগের ব্লগে দেখেছো হয়তো, আমি কিন্তু বাজি ভীষণ ভয় পাই। তো চলো বাজিগুলোর দাম জেনে নিই, কোনটার কী কী প্রাইস আছে। এটা 120 নিয়ে নাও। ওই একটা দাও, 110 করে। ওটা কত 15 রকম। সবুজ আর লাল কত করে? 75। আমরা প্রত্যেক বছরই আসি। কত করে? এটা 70 টাকা, ওটা 45 টাকা। ওটাতে সিটি মারবে, তার সঙ্গে কি মারবে, হুইসেল মারবে। কি সাইজটা করে বক্সটা? বক্স করা যাবে না? না না না, সেল করা। 80 টাকা, 70 টাকা, 75 টাকা। কালারফুল চড়কা যেমন উপরের দিকে। এটা প্রাইস কত? এটা 160 টাকা 5 পিস। এটা যেমন ব্ল্যাকলিন, তার সঙ্গে গ্রিন। 20 টাকা দেবেন দাদা। এটা কালার কোটি ডিলাক্স। এটা তোমার 450 টাকা দাম আছে। এটা হচ্ছে কালার কোটি, 350 টাকা। 250 টাকা দাম আছে। এটা হচ্ছে সিটি রং বসা কালার। এটা ড্রোন আছে 250 টাকা। এটা হেলিকপ্টার, এটা কালারফুল, উপরে উঠবে, ড্রোনটা উপরে উঠবে। এটা হচ্ছে তোমার বাটারফ্লাই আছে, অরিজিনাল ভেরিয়েবলের বাটারফ্লাই, কালারফুল। আর এটা প্রাইস হচ্ছে 250 টাকা। ছোটো যে টুকরিগুলো রয়েছে এগুলো হচ্ছে 20 টাকা, আর এই যে বড় বড় যে টুকরিগুলো রয়েছে এগুলো রয়েছে 25 টাকা। ভিডিওটা যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চিলড্রেন টেক কেয়ার, বাই বাই।